হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও ভালো আছি। চলে এলাম আমি আজকে আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমাকে সবাই বলছে নোজ ব্রাউনিং ইন আউটসাইড করতে বলছে। তো আউটসাইড না করে আমি ঘরের মধ্যেই করব নোজ ব্রাউনিংটা। তো অনেক দিন নোজ ব্রাউনিং করা হয়নি। আমার অনেক ফ্রেন্ডরা বলতো যে দিদি সপ্তাহে একবার করে অন্তত বা দুবার করে করো। তো আমার মাঝখানে অনেক দিন যাবত 1 মাসের আরও বেশি হবে আমি নোজ ব্রাউনিংয়ের ভিডিও করিনি। অন্য এটা ওটা ভিডিও করছিলাম, তারপর আমার প্রবলেম বললাম, চ্যানেলের একটা প্রবলেম হয়ে গেছে, তো যার কারণে অনেকদিন নোজ ব্রাউনিং করা হয়নি। তো আমার ওই রিকোয়েস্টটা আমার পার ডে দেখি আসে। আমি ভিডিও আপলোড করলে আমার কোনো মানে রিকোয়েস্ট আসুক আর না আসুক, আমার নোজ ব্রাউনিংয়ের ভিডিও আসে। তো ভাবলাম যে কেন বন্ধুদের কষ্ট দিয়ে আজকের একটা নোজ ব্রাউনিং করেই ফেলি। জাস্ট 1 সেকেন্ড আমি ফ্যানটা একটু অন করি, আমার ভীষণ গরম লাগছে। যাই হোক, ফ্যানটা আমি আবার বেশি জোরে দিতে পারি না, আওয়াজ হয় না, ফ্যানের আওয়াজ ঘ্যার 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 করে আওয়াজ হয়, যার জন্য প্রবলেম হয়। আমার চ্যানেলে দেখে ভিউটা কমে গেছে হঠাৎ করে, যাই ভিডিও আপলোড করি সে দেখি আর ভিউ হতে চাইছে না। সাবস্ক্রাইবারটা শুধু কাটছে, একটা যদি বাড়ে 10টা কাটছে। 1 সপ্তাহ ভিডিও না দেওয়ার ফল আর কি। যাই হোক, ওইসব কথা মনে রেখে মনে কষ্ট পেয়ে লাভ নেই। ভিডিওটা আমি শুরু করছি, দেখি কতটা কি করতে পারি। আজকে ঘরে বসে বসে করছি, ঘরে বসে বসে কতটা কি হয় দেখা যাক। আমি একটা ঝাঁটার কাঠি নিয়েছি, তো স্টার্ট করছি ভিডিওটা, তোমরা দেখতে থাকো। যার ভালো লাগবে দেখবে, যার ভালো লাগবে দেখবে না, এটা তোমাদের ব্যাপার। আমার প্রচন্ড হাসি হয়, একটু সুড়সুড়ি দিলে বেশ হাসি হয় আমার। সরু একটা ঝাঁটা কাটে নিয়েছি, এটা আরো বেশি হবে। কতগুলো হাসি হয়ে গেল। অনেকের দিকে নাকে শুশুড়ি দিলে হাঁচি হয় না, কিন্তু আমার দিকে খুব হয়। নাইটিগুলো রিসেন্ট কিনলাম, একদম সাদা হয়ে গেছে। দুটো নাইটি একই রকম দেখতে, তোমরা হয়তো ভাবো পার ডে হয়তো এক নাইটি পরে পড়ি, কিন্তু আমার দুটো নাইটি একই রকমই দেখতে, শুধু কালারটা একটু 19-20 সে সাদা হয়ে গেল। কদিন মাত্র কিনলাম। হবে পড়ছে। আমার মনে হয় বেশি যাওয়া দরকার, এখানে এইসব করা যাবে না।
ঘরের মধ্যে না, এটা বেডরুম। সবাই ছুটে আসবে। আমাকে কখনো তোমরা কাঁদতে দেখোনি না, দেখো আজকে এই হাঁচির কারণে চোখ থেকে জল চলে এসছে। কাঁদলে কেমন দেখায় দেখো। ঘাম ছাড়া ভর্তি হয়ে যাবে। জায়গাটা একটু চেঞ্জ করলাম, তাহলে হচ্ছিল না। আমাদের ভিউ পাওয়ার জন্য কত কষ্ট করতে হয়, আর কিছু মানুষ একটু ঝুঁকে কাজ করলেই ভিউ চলে আসে, ভিউ চলে আসে।
জায়গাটা একটু অন্ধকার অন্ধকার মতো। একবার ফোনটা নিয়ে বাইরে যাচ্ছি, একবার ঘরে আসছি। একবার বাইরে যাচ্ছি, একবার ঘরে আসছি। আর করবো না, নাকটা খুব জ্বালা জ্বালা করছে, খুব ঘেমে গেছি। গামছাটা পুরো ভর্তি হয়ে গেছে, এক্ষুনি কেটে দিতে হবে। কারণ আমি তো জানি আমি এখানে কি কর্ম করেছি, অন্য কেউ যদি বাই চান্স আমার গামছাটা ব্যবহার করে। যাই হোক, চলো টাটা বাই বাই। গলাটা কেমন একটা হয়ে গেছে। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। ওকে, টাটা টাটা।